हाई एवरीवन, आजकल ये ट्यूटोरियल लारावेल प्रोजेक्टे कीभाबे लाइव सर्वर सीपीएनएल अपलोड करब से देखो। आज के चार्ट इजी वे देखो जो क्यों लोकल सर्वर डेवलप करो लारावेल प्रोजेक्ट के सीपीएनएल सहजे अपलोड करते होस्ट करते। सो आज के सब डोमेने अर्निंग डट प्रोग्रामर हसान डट कम डोमेने ये लोकल सर्वर डेवलप कर प्रोजेक्ट साइट आटे एक आर्निंग ऑनलाइन आर्निंग साइट। तो इटे लाइव सर्वरे अपलोड करब। हमें आज के सब डोमेन दिए देखो हमें जो चार वे देखो ये चार्ट वेर माध्यम अपनी अपना मेन डोमेन अथवा सब डोमेन इजी वे ही अपना लोकल सर्वर डेवलप कर लारावेल प्रोजेक्ट के लाइव सर्वर सीपीएनएल शेयर होस्टिंग इजी वे ही अपलोड करते पारबेन। आशा करी कोनो प्रॉब्लम होबे ना। सो फर्स्ट अफ ऑल आमादेरके जे काजटा करते होबे आमादेर प्रोजेक्ट के आमादेर जे लोकल सर्वर लारावेल जो प्रोजेक्ट आसे ओटा के जो टेक्स्ट एडिटर दिए ओपन कर दें एखे कम्पोजर डट जशन फाइल देखते पा। तो ये ओपन कर पीएचपी वार्सन देखे नेब जो प्रोजेक्टर पीएचपी वार्सन कत जे हमारे प्रोजेक्टर पीएचपी वार्सन रिक्वयर कर 7.2। तो एखन सीपीएनएल चले जाब जे शेयर होस्टिंग एट सीपीएनएल अपलोड करब प्रोजेक्टा। तो वही सीपीएनएल लग इन करब लग इन करार्थ सार्च करब पीएचपी पीएचपी सार्च कर लेखान देखते पा सिलेक्ट पीएचपी वार्सन एट क्लिक करब। तो एखे सार्वर पीएचपी वार्सन देखे नेब जो सार्वर पीएचपी वार्सन कर 7.2 अर्थात हमारे जी सीपीएनएल अपलोड करब प्रोजेक्टा ओई सार्वर ओई शेयर होस्टिंग सार्वर पीएचपी वार्सन 7.2 एवं प्रोजेक्टर पीएचपी वार्सन 7.2 दैट्स वाई कोनो प्रॉब्लम होबे ना। और जदि पीएचपी वार्सन 7.3 करा थाके अथवा 8 करा थाके प्रोजेक्टर पीएचपी वार्सन ताहले सार्वर पीएचपी वार्सन चेंज कर दीते हबे प्रोजेक्टर जो पीएचपी वार्सन आछे सेम ओई पीएचपी वार्सनटा दीते हबे एखान थेके। दें प्रोजेक्ट के जिप फाइल कर। दें प्रोजेक्ट सब फाइलगुलो एखान जिप फाइल क्रिएट कर दें ओके। हाँ जे फाइल क्रिएट हो गए तो ये फाइल के डोमेने अपलोड करब फाइल मैनेजर। हाँ ये डोमेन तो डोमेन रूट डायरेक्टरी। और आपनारा जदि प्राइमरि डोमेन अपलोड करते चान आपनार सीपीएनएल एर प्राइमरि डोमेन अपलोड करते चान ताहले आपनादेर रूट डायरेक्टरी होच्छे पब्लिक अंडारस्कोर एचटीएमएल। एखाने आपनादेर फुल प्रोजेक्टेर जिप फाइलटा एखाने अपलोड करबेन जेहेतु आमि सब डोमेने अपलोड करब तो आमार डोमेनेर सब डोमेने रूट डायरेक्टरी होच्छे एटा अर्निंग डट प्रोग्रामेशन डट कम। तो एखाने आमि अपलोड कर देव। तो हम देखते अपलोड कमप्लीट हो गए तो एखान होम डायरेक्टरी फिर जाब। तो एखान ये एक्सट्रैक्ट कर एक्सट्रैक्ट कर। दें ये डिलीट कर देव। ओके दें एखान जो सेटिंग सेटिंग एखे जो शो हिडन फाइल ये इनेबल कर दिए सेव क्लिक करब। दें जो प्रोजेक्ट डॉट ईएनवी फाइल आटे एडिट मोड ओपन करब।
হ্যাঁ, এখন আমাদের লোকাল সার্ভারে চলে যাব, আমাদের লোকাল পিএইচপি মাই অ্যাডমিন। তো এখান থেকে আমরা এই প্রজেক্টের যেই ডাটাবেসটা আছে, এই ডাটাবেসটা হচ্ছে অনলাইন আর্নিং। তো এই যে অনলাইন আর্নিং, এই ডাটাবেসটাকে আমরা এক্সপোর্ট করে নেব। দেন সেভ। ওকে, তো আমাদের ডাটাবেস এক্সপোর্ট করা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমরা আমাদের সিপিএনএলে ফিরে যাব। দেন আমাদের এখন কাজ হচ্ছে, আমাদের একটি ডাটাবেস ক্রিয়েট করতে হবে এবং একটি ইউজার ক্রিয়েট করতে হবে। সো এখানে আমরা যদি পিএইচপি অথবা মাই এসকিউএল সার্চ করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাই এসকিউএল ডাটাবেস। তো এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা একটা নিউ একটি ডাটাবেস ক্রিয়েট করে নেব। আমরা ডাটাবেসের নাম দেবো আর্নিং অ্যাপ। দেন ক্রিয়েট ডাটাবেস এই বাটনে ক্লিক করব, গো ব্যাক। তো আমাদের ডাটাবেস তো ক্রিয়েট হলো। তো এখন আমাদের কাজ হচ্ছে, আমাদেরকে একটি মাই এসকিউএল ইউজার ক্রিয়েট করতে হবে এবং ওই ইউজারকে এই ডাটাবেসের সাথে অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে মাই এসকিউএল ইউজার এই সেকশন থেকে একটি নিউ ইউজার ক্রিয়েট করে নেব। দেন আমরা এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করব। তো আমরা চাইলে এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করতে পারি অথবা আমাদের নিজের মন মতো পাসওয়ার্ডও সেট করতে পারি। তো একটা বিষয় খেয়াল রাখতে হবে, যাতে পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড হয়। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে পাসওয়ার্ডটাকে আমরা কপি করে নেব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আই হ্যাভ কপিড দিস পাসওয়ার্ড ইন এ সেফ প্লেস, এইটাকে টিক মার্ক দিয়ে দিব। তো টিক মার্ক দেওয়ার পর আমাদের প্রজেক্টের ইএনভি ফাইলে আমরা ফিরে যাব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিবি পাসওয়ার্ড অর্থাৎ ডাটাবেস পাসওয়ার্ড, আমাদের ডাটাবেসের পাসওয়ার্ডটা আমরা এখানে পেস্ট করে দেব। দেন সেভ চেঞ্জ বাটনে ক্লিক করব। দেন ইউজ পাসওয়ার্ড, দেন ক্রিয়েট ইউজার এই বাটনে ক্লিক করব। তো এই যে আমাদের ইউজার সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে, গো ব্যাক। সো আমরা যদি নিচে স্ক্রল করে যাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট ইউজার্স। আমরা যে ইউজারটা ক্রিয়েট করলাম সেই ইউজারটা হচ্ছে প্রোগ্রামার হাসান আন্ডারস্কোর আর্নিং অ্যাপ। সো আমাদের ডাটাবেসও ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের ইউজারও ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা যদি স্ক্রল করে উপরে যাই, তো এখানে আমাদের ডাটাবেসের লিস্টগুলো দেখতে পাচ্ছি। সো এখানে আমাদের প্রোগ্রামার আছে আন্ডারস্কোর আর্নিং অ্যাপ, তো এখানে ইউজার কিন্তু নাই, আমাদের এই ডাটাবেসের সাথে ইউজার অ্যাড করা নাই। সো অ্যাড ইউজার টু ডাটাবেস এই সেকশন থেকে আমরা এখান থেকে ডাটাবেসটা সিলেক্ট করব এবং আমাদের ইউজারটাকে সিলেক্ট করব। দেন অ্যাড বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা অল প্রিভিলেজ চেক মার্ক দিয়ে মেক চেঞ্জ বাটনে ক্লিক করব। ইউজারের সাথে ডাটাবেস সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। সো এখান থেকে আমাদের এই যে ইউজার, এই ইউজারটা আমাদের প্রজেক্টের এনবি ফাইলে এই যে ডিবি ইউজার নেম আছে, ডাটাবেস ইউজার নেম আছে, এখানে দিয়ে দিবে এবং ডাটাবেস নেমটা দিয়ে দিব। তো ডাটাবেস ইউজার ডাটাবেস পাসওয়ার্ড সব কিছু আমরা এখানে বসিয়েছি। দেন সেভ চেঞ্জে ক্লিক করব। দেন সিপিএনএল এর হোম মেনুতে ফিরে যাব। তো এখান থেকে আমরা পিএইচপি সার্চ করলে এই যে পিএইচপি মাই অ্যাডমিন দেখতে পাবো, তো এখানে ক্লিক করব। তো এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের লোকাল সার্ভার থেকে আমাদের এই প্রজেক্টের যেই ডাটাবেসটা আছে যেটাকে আমরা এক্সপোর্ট করেছিলাম, এটাকে আমরা ওই ডাটাবেসটাকে আমরা এখন লোকাল থেকে ইম্পোর্ট করব আমাদের এই লাইভ সার্ভারে। সো এই যে আমাদের ডাটাবেসটা প্রোগ্রামার হাসান আন্ডারস্কোর আর্নিং অ্যাপ, এটা ক্লিক করব। তো এখান থেকে যে ইম্পোর্টে ক্লিক করব। চুজ ফাইল, দেন আমরা সেভ করেছিলাম ডেস্কটপে, এই যে অনলাইন আর্নিং। দেন গো বাটনে ক্লিক করব। তো এই যে আমরা দেখতে পাচ্ছি ইম্পোর্ট হ্যাজ বিং সাকসেসফুলি, আমাদের ইম্পোর্ট ডাটাবেস ইম্পোর্ট সাকসেস হয়ে গেছে। সো এখানে আমাদের আর কোনো কাজ নেই। দেন আমাদের প্রজেক্টের ইএনবি ফাইলে আমরা ফিরে যাব। সো এখন আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে অ্যাপ ডিবাগ বাই ডিফল্ট ট্রু হয়ে থাকে। আমরা যখন লোকালি ডেভেলপমেন্ট মোডে কাজ করি তখন এটা ট্রু দেওয়া থাকে, লোকালি ডেভেলপ করবো তখন এটা ট্রু দিয়ে অ্যাপ ডিবাগ ইনেবল করে আমাদের কাজ করতে হয়, আর যখন আমরা লাইভ সার্ভারে আমাদের প্রজেক্টকে আপলোড করবো তখন মাস্ট বি অ্যাপ ডিবাগ মোড ফলস করে দেব। সো ইএনবি ফাইলের কাজ কমপ্লিট, এখানে তেমন আর কোনো কাজ নেই। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডাটাবেস পাসওয়ার্ড, ডাটাবেস ইউজার এবং অ্যাপ ডিবাগ সব কিছু আমরা এখানে বসিয়েছি। দেন সেভ চেঞ্জ।
দেন ডট ইনবি ফাইলে আমরা ক্লোজ করে দেবো, যেহেতু আমাদের এখানে কাজ নেই আর। সো এই পর্যন্ত আমরা যে যে কাজগুলো করলাম, প্রথমে আমরা যে কাজটা করলাম আমাদের প্রজেক্টের পিএইচপি ভার্সন এবং আমাদের সি প্যানেলের পিএইচপি ভার্সন ম্যাচ করে কি না সেটা আমরা চেক করলাম। দেন আমাদের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটাকে ফুল আমরা জিপ ফাইল ক্রিয়েট করে নিলাম। দেন ওই জিপ ফাইলটা আমাদের ডোমেনের রুট ডিরেক্টরি, আমাদের সি প্যানেলের ডোমেনের রুট ডিরেক্টরিতে আপলোড করলাম। দেন ডাটাবেস এক্সপোর্ট করলাম আমাদের লোকাল সার্ভারে, আমাদের এই প্রজেক্টের যে লোকালে যে ডাটাবেসটা ছিল ওইটাকে আমরা এক্সপোর্ট করলাম। দেন আমাদের সি প্যানেলে ডাটাবেস ক্রিয়েট করলাম, ডাটাবেস ইউজার ক্রিয়েট করলাম, দেন ইউজারের সাথে ডাটাবেসটাকে কানেক্ট করলাম। দেন ইম্পোর্ট ডাটাবেস ফ্রম লোকাল হোস্ট, লোকাল হোস্ট থেকে আমাদের ডাটাবেসটা আমরা আমাদের লাইভ সার্ভারে ইম্পোর্ট করলাম। দেন আমাদের প্রজেক্টে ডট ইএনভি ফাইলে ডাটাবেস ইউজার পাসওয়ার্ড সেভ করলাম, দেন অ্যাপ ডিবাগ ফলস করলাম। তো এখন যদি আমাদের ডোমেনে গিয়ে আমরা রিলোড দিয়ে দেখি যে আসলে এতক্ষণ আমরা কী কী কাজ করেছি, সো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে কিছুই হয়নি। এখানে আমাদের যে ফাইলগুলো আছে আমাদের প্রজেক্টের ফাইলগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। সো অ্যাকচুয়ালি আমরা এতক্ষণ কী কাজ করলাম, এতক্ষণ আমরা আমাদের যে প্রজেক্টের যত ধরনের ফাইল আছে ডাটাবেস সহ ডাটাবেস এবং আমাদের ফুল প্রজেক্টটাকে আমরা আমাদের সি প্যানেলে আপলোড করলাম। সো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এই প্রজেক্টটাকে আমাদের সি প্যানেলে রান করা। সো ভিডিওর প্রথমেই যে চারটি ইজি ওয়ের কথা বলেছিলাম, তো এই ওয়েগুলো আমরা দেখব। তো ফার্স্ট ওয়ে আমরা দেখে নিই। সো ফার্স্ট ওয়ে আমরা দেখব, প্রথমে আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে চলে যেতে হবে। দেন আমাদেরকে একটি ডট এসটি অ্যাক্সেস ফাইল ক্রিয়েট করে নিতে হবে। আমরা এখানে ক্লিক করে একটি নিউ ফাইল ক্রিয়েট করে নিচ্ছি, ডট এসটি অ্যাক্সেস, দেন ক্রিয়েট নিউ ফাইল, এসটি অ্যাক্সেস ফাইলটাকে এডিট মোডে ওপেন করব। দেন এখানে কোডগুলো দিয়ে দিব। তো এখানে মেনলি কাজটা হচ্ছে লারাভেলের যে পাবলিক ফোল্ডারটা আছে ওইটাকে আমরা এখান থেকে রিরাইট করে দিচ্ছি, অর্থাৎ যখনই আমাদের সাইটে কেউ ভিজিট করবে তখনই পাবলিক ফোল্ডারটা রিরাইট হয়ে যাবে। তো এখানে জাস্ট এতটুকুই কাজ, দেন আমরা সেভ চেঞ্জ দিয়ে বের হয়ে যাবো এখান থেকে। সো এই কোডটা ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে কপি করে নিয়ে নিতে পারবেন। এখন যদি রিলোড দেই তো এই যে দেখতে পাচ্ছি সাইট কিন্তু রান হয়ে গেছে। তো এখন যদি আমরা ডাটাবেস কানেকশন চেক করি, ডাটাবেস কানেকশন ঠিকঠাক আছে। সো এটা হচ্ছে অনেক ইজি ওয়ে, এই ওয়েটা চাইলে ইউজ করতে পারেন। হ্যাঁ, এখন আমরা দেখব সেকেন্ড ওয়ে। তো সেকেন্ড ওয়েটা হচ্ছে, তো এখন যদি আমরা রিলোড দেই তো যে দেখতে পাচ্ছি নট ফাউন্ড, যেহেতু আমরা ফার্স্ট ওয়ের এগুলো এসটি অ্যাক্সেস ফাইল ডিলিট করে দিয়েছি। তো এখন আমাদের সেকেন্ড ওয়ে হচ্ছে আমাদের যেই এই যে লারাভেলের যে সার্ভার ডট পিএইচপি, তো এটা ফাইলটাকে আমরা রিনেম করে ইন্ডেক্স ডট পিএইচপি রিনেম করে দিব। ওকে, রিনেম হয়ে গেছে। তো এখন আমরা আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের পাবলিক ফোল্ডার ভিতরে আমরা ডট এসটি অ্যাক্সেস একটি ফাইল দেখতে পাবো, এই ফাইলটাকে কপি করে আমরা আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে নিয়ে আসব। আর যদি এই ফাইলটা আপনার না থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্ক থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এই ফাইলটাকে কপি করে আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে নিয়ে গেলাম। এটাকে যদি আমরা এডিট মোড ওপেন করি তো এখানে আমরা এই কোডগুলো দেখতে পাবো। তো এখানে আমাদের কোনো কাজ করতে হবে না। তো এখন যদি আমরা রিলোড দেই তো এই যে দেখতে পাচ্ছি আমাদের সাইট কিন্তু রান হয়ে গেছে। দেন এখন আমরা দেখব থার্ড ওয়ে। সো থার্ড ওয়ের জন্য আমাদের সি প্যানেলের হোম মেনুতে ফিরে যেতে হবে। তো এখান থেকে যদি আমরা সাব লিখে সার্চ করি তো এই যে এখানে সাব ডোমেন্স, তো সাব ডোমেনে আমরা ক্লিক করব। তো নিচে গেলে আমরা দেখতে পাবো যে আমাদের সবগুলো সাব ডোমেনের লিস্ট দেখতে পাবো। তো এখান থেকে আমাদের যে আর্নিং ডট প্রোগ্রামেশন ডট কম, তো এটার যে ডকুমেন্ট রুট আছে সেটা আমরা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে পাবলিক দিয়ে দিব এখানে। অর্থাৎ আমাদের এখন ডকুমেন্ট রুট হচ্ছে আর্নিং ডট প্রোগ্রামেশন ডট কম স্ল্যাশ পাবলিক। আর দেন যদি আমাদের সাইটটাকে এখন রিলোড দিই তো এই যে দেখতে পাচ্ছি আমাদের সাইট কিন্তু রান হয়ে গেছে।
সো এই ডকুমেন্ট রুটটা চেঞ্জ করা হয়তো আপনাদের অনেক সিপ্যানেলে নাও থাকতে পারে, কিন্তু সাব ডোমেনের ক্ষেত্রে 100% করতে পারবেন, ডকুমেন্ট রুট চেঞ্জ করতে পারবেন। মেইন ডোমেনের ক্ষেত্রে অনেক সিপ্যানেলে করা যায়, আবার অনেক সিপ্যানেলে করা যায় না। সো এখন আমরা দেখব ফোর্থ ওয়ে, অর্থাৎ লাস্ট ওয়ে। সো আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে আমরা ফিরে যাব। তো এখান থেকে আমরা একটি আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেব, অ্যাপ মেইন, আমরা নাম দিচ্ছি অ্যাপ মেইন, ক্রিয়েট নিউ ফোল্ডার। তো এই ফোল্ডারের ভিতর আমাদের লারাভেলের যত ফাইল আছে উইদাউট পাবলিক ডিরেক্টরি সবগুলো ফাইল এই অ্যাপ মেইন এর ভিতর আমরা মুভ করে নিয়ে যাব। শুধু আমরা পাবলিক ফোল্ডারটাকে মুভ করব না, এটাকে আমরা বাহিরে রাখবো, ডোমেনের রুট ডিরেক্টরির মধ্যে রাখবো। এই যে আমাদের সব ফাইল চলে গেছে, তখন তো এখন এই পাবলিক ফোল্ডারের ভিতরে আমরা প্রবেশ করব। তো এখান থেকে আমরা সবগুলো ফাইল সিলেক্ট করে আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে নিয়ে আসবো। এখান থেকে আমরা পাবলিক ফোল্ডারটাকে ডিলিট করে দিচ্ছি। সো এখন আমাদের একটা কাজ করতে হবে, ইন্ডেক্স ডট পিএইচপি এই ফাইলটাকে এডিট মোডে ওপেন করতে হবে। এখানে আমাদের কিছু কাজ করতে হবে। সো এখান থেকে আমাদের রিকোয়ার ডিরেক্টরি চেঞ্জ করে দিতে হবে। তো আমাদের ডিরেক্টরিটা হচ্ছে যে অ্যাপ মেইন, তো আমাদের এই ফাইলের ভিতরে আমরা সব কিছু ফাইল নিয়ে গেছি। তো এখান থেকে আমরা যে অ্যাপ মেইন, দেন এই ফোল্ডারের নেমটা আমরা এখানে দিয়ে দিব। দেন এখানেও সেম নেমটা দিয়ে দিব, দেন সেভ চেঞ্জ। সো এখন যদি আমরা আমাদের সাইটটাকে রিলোড দেই, দেখি কি হয়। সো এই যে দেখতে পাচ্ছি আমাদের সাইট কিন্তু রান হয়ে গেছে। সো গাইস, এই ছিল আজকে টিউটোরিয়াল। আজকে আমরা চারটি ইজি ওয়ের মাধ্যমে দেখলাম যে কীভাবে আমাদের লোকাল সার্ভারে ডেভেলপ করা কোনো লারাভেল প্রজেক্টকে কীভাবে আমরা আমাদের সি প্যানেলে শেয়ার হোস্টিংয়ে আপলোড করতে পারি, হোস্ট করতে পারি। আশা করি এই টিউটোরিয়ালটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে থাকবেন আশা করি। আর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে কমেন্ট সেকশন তো আছেই, ওখানে কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এই চারটা ওয়ে থেকে যে ওয়েটা আপনার কাছে ইজি মনে হবে সেটা চাইলে ইউজ করতে পারেন। সো আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়েছে প্রথম ওয়েটা। জাস্ট আমরা আমাদের ডোমেনের রুট ডিরেক্টরিতে .stxs একটা ফাইল ক্রিয়েট করে দেন আমরা রিরাইট করে দিচ্ছি পাবলিক ফোল্ডারটাকে, লারাভেলের যে পাবলিক ফোল্ডারটা আছে ওইটাকে আমরা রিরাইট করে দিচ্ছি। তো এটার সুবিধা হচ্ছে যে আমরা যখন আবার এই প্রজেক্টটারই এই প্রজেক্টটা যখন আমরা আবার ডেভেলপ করে আবার আপলোড করব, তখন তখন আর কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট শুধু ওই এসটি অ্যাক্সেস ফাইলটাই একবার ক্রিয়েট করে রাখলেই হবে। সো গাইস, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। থ্যাংকস ফর ওয়াচিং।